তো আমার হাতে আপনারা যে ছাতাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে মালয়েশিয়াতে একটা 15 রিঙ্গিত করে বেচে। বিশেষ করে মালয়েশিয়ার বিখ্যাত জায়গা প্যাভিলিয়নের সামনে অনেকেই এই ছাতাগুলো বিক্রি করে 15 রিঙ্গিত, অনেক সময় 10 রিঙ্গিত বা 20 রিঙ্গিতও নেয়, বাট নর্মালি প্রাইস ওরা বিক্রি করে হচ্ছে যাই 15 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় নিয়ার বাই বর্তমানে 400 টাকার মতো এই ছাতাটার মূল্য। তো মালয়েশিয়াতে প্রায় এরকম বৃষ্টি হয়, কারণ বৃষ্টি লেগেই থাকে একরকম। তো সেই কারণে হচ্ছে যাই ছাতা আপনার লাগবেই, আপনি যদি বের হন আর কি। আর বাসায় থাকলে তো নো প্রবলেম। তো আপনার দৈনন্দিন যে সকল কাজগুলো আছে সেগুলো করার জন্য বের হলে অবশ্যই আপনাকে সাথে করে ছাতা নিয়ে বের হতে হবে, যেমনটি আমি আজকে বের হয়েছি ছাতা নিয়ে। তো মালয়েশিয়ার বৃষ্টি এটার কোনো মানে নিশ্চয়তা নাই, যখন তখন চলে আসতে পারে। তো আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের টাইম স্কোয়ারে। তো অলমোস্ট 5টা বাজছে এখন বিকেলবেলা। দেখুন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের চিত্র। এখান থেকে কেএলসিসি টাওয়ারের ওইখানে যাইতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে আর কি। তো আই থিঙ্ক আপনারা গেস করতেই পারতেছেন কীরকম মানে এরিয়াতে আসি আর কি, মানে কীরকম ব্যস্ততম এরিয়াতে আসি আর কি। তো এরপরেও এখানকার যে সকল রুলস বা যে সকল নিয়ম শৃঙ্খলাগুলো আর কি, যেমন এই সকল জায়গায় হচ্ছে যে ট্রাফিকের যে সকল সিস্টেম আর কি ওইগুলো অপারেট করতেছে বা ট্রাফিক লাইটগুলো চলতেছে। তো আসলে মানে এরকম একটা রাজধানী শহরে মানে অনেক ব্যস্ত হওয়ার কথা বা অনেক গাড়ির আওয়াজ বা হর্ন বাজার কথা, কিন্তু সেই তুলনায় আমি আপনাদেরকে অনেক ভিডিও দিছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে, যে এই শহরটা আসলে টোটালি মানে এখানে হর্ন বাজে না বললেই চলে আর কি। এক একটা ড্রাইভারকে আপনি যখন জিজ্ঞেস করবেন যে আপনি কবে লাস্ট হর্ন বাজাইছেন আর কি, মানে একদম আর্জেন্ট ছাড়া, যে আর্জেন্ট হর্ন দেওয়াই লাগবে ইমার্জেন্সি, ওইটা ছাড়া কেউ হর্ন দিবে না। যেমন দেখুন একটা গাড়ি এখন এইমাত্র এখানে আসছে, এটা হচ্ছে যাই কোনো হর্ন নেই। হর্ন আছে, প্রতিটা গাড়ির ভিতরে হর্ন আছে, বাট এরা মানে সাউন্ড পলিউশন করে না আর কি। ইমার্জেন্সি যেটা দিতেই হবে ওটা না দেওয়া ছাড়া উপায় নাই, ওই রকম সিচুয়েশন ছাড়া কেউ হর্ন বাজায় না। তো এটা হচ্ছে তাই মালয়েশিয়ার একটা মানে বিষয় আর কি, যেটা খুবই সুন্দর, যে এই শহরে মানে হর্ন বাজে না সহজে। দেখুন বৃষ্টি হচ্ছে মোটামুটি হালকা হালকা। তো প্রতিনিয়তই আমি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কী নিয়ে মেকিং করবে। এই পাশে দেখতে পারতেছেন এক্সচেঞ্জ 106। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য আপনাদের। এই দেখতে পারতেছেন এই পাশে হচ্ছে যে কেএলসিসি টাওয়ারের দুইটা মাথা ওইটা দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।